Manta's journey of hope. Together we care, together we heal. Welcome to Manta's Journey of Hope. Today we bring you a special interview with our senior doctor, Dr. Prashanta Kumar De from West Bengal. He is a homeopathy doctor with 50 years of experience. We feel proud to have him with the Mantas. His guidance helped many families every day. In this interview, we will talk about child bronchitis and child care. The interview will be delivered in Bengali, caption will be in Hindi or English, so you can understand every details. Before we start, I have a simple request. Watch the full video. Only the full video will show you how to protect your child from bronchitis. Short clips will not help you. Like the video, share it with your friends and your families. Subscribe to the channel. Only your one like, one share, one subscription can reach another parent who needs this information. In today's polluted environment, this video can guide you and your child. Let us begin the interview. আচ্ছা ডাক্তারবাবু, আমাদের যেটা অনেক পেরেন্ট এখানে আসেন যারা বারবার বাচ্চাদের কাশি শ্বাসকষ্ট নিয়ে আসেন, তো এটাকে আমরা কিভাবে দেখব? দেখুন, পেশেন্টরা যখন আমাদের কাছে আসে বা আপনারা যেগুলো প্রেজেন্টেশনের কথা বলছেন, শ্বাসকষ্ট নিয়ে আসা, বারবার কাশি, এগুলো সাধারণত আমরা লাংসের ডিজিজের কথা বলি। মেনলি এটা ব্রঙ্কাইটিসের দিকে টার্না হয়ে থাকে আর কি। ইনফ্লুয়েঞ্জা ফ্লু হয় তবে ব্রঙ্কাইটিসই বেশি। ব্রঙ্কাইটিসটাকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব যেটা ব্রঙ্কাইটিস বা অন্য কিছু হচ্ছে না? মেনলি ব্রঙ্কাইটিসটা কি সেটা একটু জানা দরকার। ব্রঙ্কাইটিস হচ্ছে ইনফ্লামেটরি কন্ডিশন অফ দি ব্রঙ্কাল টিউব। এয়ার প্যাসেজগুলো সব ব্লক হয়ে যায়, যার জন্য নিতে পারে না। তারপরে কি সিমটম আসতে পারে তখন ব্রঙ্কাইটিস বলবো আমরা? মেনলি ড্রাই কাফের কথা চিন্তা করবো আমরা, তার সঙ্গে স্নেজিং এবং একটা টেম্পারেচার থাকবে। ইনফ্লামেশন মানে হচ্ছে গিয়ে হিট, টেম্পারেচার, রুবার, এবং তার সঙ্গে একটা টেম্পারেচার তো থাকবেই, আর কাশি থাকবে। আর কি হবে, যে সিমটমগুলো পারসিস্ট করবে, কাপগুলো ড্রাই হবে, হাঁচি আসতে পারে, আর ফ্লু দেখাইতে পারে, নোজ ফ্লু হতে পারে, নোজ দিয়ে সবসময় নাক দিয়ে জল পড়বে, পেশেন্ট ক্লান্তি বোধ করবে, টেম্পারেচার থাকবে। এইগুলোই হবে তার লক্ষণ। প্রথমে এই লক্ষণ নিয়ে সে আমাদের কাছে হবে। আচ্ছা ডাক্তারবাবু, ব্রঙ্কাইটিসের কারণটা কি? মানে ব্রঙ্কাইটিসটা কেন হয় আমাদের বাচ্চাদের? ইন কেস অফ চিলড্রেন, ব্রঙ্কাইটিসের কারণ এক হচ্ছে ভাইরাল ইনফেকশন, দুই ব্যাকটেরিয়াল ইনফেকশন, তিন এনভায়রনমেন্টাল কজ। নর্মালি ব্রঙ্কাইটিসটা আমরা কত রকম ভাবে দেখবো? মানে কি কি ধরনের ব্রঙ্কাইটিস হতে পারে? দেখুন, ব্রঙ্কাইটিস দু প্রকারই বলে থাকবো আমরা। একটা হচ্ছে অ্যাকিউট ব্রঙ্কাইটিস আর হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস। আচ্ছা ডাক্তারবাবু, পেরেন্টস হিসেবে আমরা কিভাবে বুঝবো যে বাচ্চার ব্রঙ্কাইটিস হয়েছে কি হয়নি, বা ব্রঙ্কাইটিসের সিমটমস গুলো আমরা কিভাবে দেখবো? প্রথমত আপনি পেরেন্টস হিসাবে দেখবেন, বাচ্চার প্রথম সিমটমে আসবে একটা হাঁচি হবে, নোজ, নাক দিয়ে জল পড়বে, টেম্পারেচার আসবে, আর একটা ব্রিদিং সমস্যা দেখা দিতে পারে। এইগুলি দেখা, হাঁচি কাশি, এইগুলো দিয়ে আমরা চিন্তা করবে ব্রঙ্কাইটিস হতে পারে। তখন আমরা ডাক্তারের শরণাপন্ন চিন্তা করবেন। ডাক্তার, আপনি দু ধরনের ব্রঙ্কাইটিস বললেন, তাই তো? তো এগুলো কি একটু যদি আমাদের এক্সপ্লেন করেন। প্রথমত অ্যাকিউট ব্রঙ্কাইটিস যেটা বললাম, কখন বলবো আমরা অ্যাকিউট? যে সময় পেরেন্ট আমাদের কাছে পেশেন্টটা নিয়ে আসছে, সে যখন প্রথম তার বাড়িতে দু একদিন পর বাচ্চাটা ভুগছে, হচ্ছে, এই যে নিয়ে আসলো, এইটিকে আমরা অ্যাকিউট বলবো। তখন তার হাঁচি থাকবে, কাশি থাকবে, গড় করতেও পারে, নাও পারে, তার সঙ্গে তার ব্রিদিং একটা কষ্ট আসবে, নাক দিয়ে জল পড়বে। এইগুলোকে আমরা তখন আমরা বলবো এটা অ্যাকিউট ব্রঙ্কাইটিস। যখন আর যদি এরপরে আমরা আরেকটা যেটা চিন্তা করব, যে পরবর্তী স্টেজ যেটা, এটা ডিউরেশনটা মোর দেন উইক হয়ে গেল, উইদিন 3 উইক পর্যন্ত পারসিস্ট করলো, তখন সেটাকে আমরা বলবো ক্রনিক ব্রঙ্কাইটিস। ক্রনিক ব্রঙ্কাইটিস কি হবে, এই সিমটমগুলি থাকবে, হয়তো আরো একটু বেশি রকমের তাদের অ্যাগ্রাভেটেড হবে। যেমন কাশিটা ঘর বেশি হবে,
ব্রিদিং কষ্টটা বেশি হবে, নাক দিয়ে জল নাও পড়তে পারে, আবার সেটা স্টাফি হয়ে যাবে এবং শ্বাসকষ্টটা দেখা যাবে। টেম্পারেচার একটা লো গ্রেড টেম্পারেচার থাকবে, বাচ্চা সবসময় রেস্টলেস হবে, ক্লান্তি বোধ করবে, তাদের কোনো অ্যাপিটাইট থাকবে না, তারা কিচ্ছুই ভালো লাগবে না। সবসময় যারা বাচ্চারা একটা তাদের কি বলবো বিরক্তি ভাব তারা সব রান করে, মা বাবারা সেগুলো ভালোই অনুভব করবেন যে কিরকম হচ্ছে। এইটা হচ্ছে তখন সেই 3 সপ্তাহ পার হয়ে গেলে আমরা তখন বলবো এটা ক্রনিক ব্রঙ্কাইটিস। সেটা তো নয় বুঝলাম ডাক্তারবাবু, এটা বলুন যদি আমরা চিকিৎসা তো করাবো ঠিক আছে, বাচ্চাদের চিকিৎসাতে নিয়ে আসবো, কিন্তু চিকিৎসার পাশাপাশি আমাদের সাবধানতা বা প্রিভেনশনটা আমাদের কি নেওয়া উচিত বাচ্চাদের ক্ষেত্রে? প্রিভেনশন বলতে হোম কেয়ারের কথা বলতে চাচ্ছি না। প্রথমত কন্ডিশনটা একটা এমন এনভায়রনমেন্ট নিয়ে আসতে হবে যেখানে বাচ্চারা ঠান্ডা না লাগে এবং গরম ভাব থাকবে সব কিছুতে, তাতে তাতে গরম জল দিয়ে কমপ্রেস করা, একটু হট স্টিম দেওয়া, এইগুলো তাদের মানে মেডিসিন ছাড়া এগুলো তাদের মেনটেন করতে হবে এবং সেটা তাদের থাকবে। আচ্ছা, এটার যে চিকিৎসাটা হোমিওপ্যাথিতে আমরা কিভাবে করি? দেখুন, হোমিওপ্যাথি ডাক্তাররা সাধারণত ডিজিজের দিকে আমরা যেতে চাই না, আমরা সাইন সিমটমের উপর নির্ভর করে টোটালিটি অফ সিমটম দিয়ে আমাদের মেডিসিন করতে হয়। যেমন বাচ্চাটা আমাদের কাছে যখনই আসলো, সেটা আমরা ব্রঙ্কাইটিস যখন করলাম, তার তো কিছু সিমটম বলবে, বাবা মা যাই আসুন বলবে, এই যে সিমটমগুলো সেটা আমরা কালেকশন করে আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মেডিসিনের কথা চিন্তা করব। আচ্ছা, আমাদের হোমিওপ্যাথিতে এই ব্রঙ্কাইটিসের চিকিৎসাটা কিভাবে করা হয়? হোমিওপ্যাথিতে আমরা ব্রঙ্কাইটিস চিকিৎসাটা যেটা করে থাকি অ্যাকর্ডিং টু সিমটম অফ দি পেশেন্ট। যেমন এই পেশেন্টের সিমটম যেমন আসবে তারপরে আমরা ব্রঙ্কাইটিস ট্রিটমেন্ট করব, সেই পেশেন্টের ট্রিটমেন্ট করব, সেটা ব্রঙ্কাইটিস হোক বা যাই হোক। তবে আমাদের যেখানে আইটেমটা হলো ব্রঙ্কাইটিস, তো ব্রঙ্কাইটিসের কথাই বলবো আমি, তাতে কিছু মেডিসিনের কথাও আমরা এখানে আসতে পারে। যেমন আমরা এন্টিমটার, ব্রায়োনিয়া, হিপারশাল, ইপিকা, কার্সেনিক, সো মেনি মেডিসিন, ইউফ্রেশিয়া, সালফার, পালসেটিলা, এইগুলো সবের চিন্তা করা যাবে একই অ্যাজ এ হোল ব্রঙ্কাইটিস ট্রিটমেন্ট করতে গেলে। ডাক্তারবাবু, আপনার কাছ থেকে তো আমি অনেকগুলো মেডিসিনের নাম শুনলাম, কিন্তু এইগুলো আপনি বা আমাদের হোমিওপ্যাথিতে এটাকে কিভাবে আইডেন্টিফাই করা হয় কোন ওষুধটা কার জন্য যাবে, বা কিভাবে আপনি এটা বা কতটার জন্য কার জন্য কোনটা, সেটা আপনি কিভাবে সিলেকশন করেন? আমরা যে মেডিসিনগুলো বললাম আপনাদের হোমিওপ্যাথিতে, এই ব্রায়োনিয়ার কথাই ধরুন, কেন সিলেকশন করবো ব্রায়োনিয়া? হোমিওপ্যাথিতে ডাক্তার হিসেবে যেটা বলবে আমরা ট্রিটমেন্টে বলি কেন ব্রায়োনিয়া সিলেকশন করবো, তখন আমাদের দেখতে হবে সিমটম। কি সিমটম? একটা ব্রায়োনিয়া পেশেন্টের কি কি সিমটম হয় সেটা আমাদের আগে জানতে হবে। যেমন ড্রাইনেস অল ওভার নিউক্লাস ড্রাইনেস, তার সঙ্গে টেম্পারেচার থাকবে, তারপরে থার্স্টের কথা চিন্তা করতে হবে। আচ্ছা, সেই সিমটমটা ব্রায়োনিয়া মেডিসিনে যেমন হবে, যেমন ব্রায়োনিয়ার থার্স্ট হচ্ছে অ্যাট এ টাইম প্রচুর জল খাবে, তারপরে তাদের কনস্টিপেশন আসবে, তাদের হাঁচি যেটা কাশি হবে, কাশি টাশিগুলো সাধারণত ব্রায়োনিয়া মোশনে অ্যাগ্রাভেশন হয়। এই যে সিমটমগুলো দেখে সময় মেনি সিমটম কনসিস্ট ব্রায়োনিয়া, কিন্তু সব তো দেয় না, কিছু সিমটমের ওপর পেশেন্ট কি সব বলে দেবে একবার বাইরের ফিচারটা? কখনো বলে না। আপনারা তো জানেন, আমরা মাদাররা আপনারা তো অনেকেই ট্রিটমেন্ট করেছেন, ডাক্তারের কাছে গেছেন, বলে না, যেগুলো বলে তাতে থেকে আমরা টোটালিটি নিয়ে আমাদের ব্রায়োনিয়া একটা কিছু সিমটম নিয়ে আমরা এটা মেডিসিনটা যে ব্রায়োনিয়া হবে সেটা আমরা সিলেকশন করব। এমনি সব মেডিসিনের ক্ষেত্রে যেমন ইপারসালফেট, যেমন তার ইয়েটা অ্যাগ্রাভেশনটা নাইট হয়, শুলে অ্যাগ্রাভেশন হয়, অ্যাগ্রাভেশন হচ্ছে বৃদ্ধি, কাশিটা বেশি ঘর ঘরে ভাব থাকে, এন্টিমটার তার মধ্যে মস্ট হয়ে থাকে। মস্ট এন্টিমে কেন হয়? বেশিরভাগ বাচ্চারা বলে র্যাটলিং সাউন্ড, বাচ্চার মা বাবা এসে বলে পেশেন্টটা যেরকম ঘুমায় না, ঠিক বিড়ালগুলো ঘর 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 করছে, ঠিক জাস্ট লাইক এইভাবে একটা আমার বাচ্চাটা ঘুমাচ্ছে না হচ্ছে, এইসবগুলো আমরা তখন এন্টিমটার কথা বলবো। এইরকমের ভাবেই আমাদের ট্রিটমেন্টগুলো দাঁড় করছে। তো আমরা হোমিওপ্যাথিকেই কেন বেছে নেবো? মানে ব্রঙ্কাইটিস চিকিৎসার ক্ষেত্রে অনেকগুলো প্যাথি আছে আমাদের, তো সেই প্যাথিগুলোর মধ্যে হোমিওপ্যাথি কেন? কেন হোমিওপ্যাথি বলতে গেলে অনেক কথাই বলতে হয়, তবে ইন জেনারেল ভাবে আমরা জেনে রাখুন হোমিওপ্যাথি একটা হার্মলেস পদ্ধতি।
এই ট্রিটমেন্টে কোনো ক্ষতি হয় না। বিশেষ করে ক্রনিক কেসে যেগুলো ইনকিউরেবল হয়ে গেছে এবং মেডিসিন খেতে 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 সারছে না, তখন দেখা যায় সেই সব পেশেন্টগুলো আলাদা আপনার কাছে আসে। এই সময় একটা মজার কথা আপনাদের বলে দিই, যার নয় কোনো গতি তারা করতে আসে। আমাদের বলে না, ঠাট্টা করে বলে, উনি ডাক্তারদের ঠাট্টা করে, যার না করে করছে তারা করে হবে, তার সে করে হোমিওপ্যাথি। কিন্তু কথাটা ঠিক নয়। কথাটা হচ্ছে যে ডিজিজের কোনো গতি, কোথাও ট্রিটমেন্ট হচ্ছে না, কোনো গতি হচ্ছে না, তারাই সে হোমিওপ্যাথি করে। এই জন্য অনেক কেসে হোমিওপ্যাথি একটা মানে বড় রকমের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়। এই মেডিসিনে যে মেডিসিনগুলো সিলেকশন করা হয়, তখন আমরা অনেকের যে মেডিসিন যে অ্যাকিউটে যে ছিল সেগুলো যে অনেক আসবে না তার কোনো নয়, কারণ আমাদের সিমটমের উপর সব নির্ভর করবে এবং সেটা ডিউরেশনের উপর নির্ভর করবে। জিনিসটা অনেক না অ্যাকিউট যেটা তার ডিউরেশনটা বেশি দিন নয়, কনেক হলে লং ডিউরেশন ডিজ হয়ে গেল, তখন কনেক বলবো হয়তো মেডিসিনটা হিপারসাপ তখন ছিল, সেইটি তখন আসবে। এবার অনেকের কথা বলে থাকি আমরা, যা মেডিসিন বলবেন তাই দেবেন, সেগুলো হবে। এবার পোটেন্সির কথা চিন্তা করে অনেকে, কেউ বলে যে অনেকে হাই পোটেন্সি, কেউ বলে লো পোটেন্সি, এটা অনেক রকম মত আছে, সেই মতে আমি আর যাচ্ছি না। তবে আমরা বেশিরভাগই অনেক কেসে প্রথমেই একটা 200 বা 30, যেটা যে যা পছন্দ করে যে ডাক্তার, কেন্টের মত অনুযায়ী বলতে চাই গেলে আমরা কিন্তু লো পোটেন্সি থেকে ব্যবহার করব। কারণ কেন্ট সাহেব সবসময় একটা কেন্ট ওনারা লো দিয়ে আরম্ভ করেছেন, আবার ক্লার্কও ঠিক একই কথাই বলেছেন। তবে আমরা বেশিরভাগই জেনারেলভাবে সিমটোমেটিক তখনই সিমটমগুলো বেশি করব এবং পোটেন্সিটা তখনই বেশি দেবো তাদের সিমটম যখন মোর দ্য সিমিলার মোর দ্যান হায়ার বলে আমাদের একটা কথা আছে, যত সিমিলারিটি বেশি পাবো তখন পোটেন্সি তখন বেশি করবো। ধন্যবাদ ডাক্তারবাবু আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আপনার 50 বছরের অভিজ্ঞতা আর মান্তাস জার্নি অফ হোপে আপনাকে অনেক অনেক স্বাগত। আর আপনি আপনার অভিজ্ঞতা, আপনার যে জ্ঞান, সেটা আমাদের কতটা উপকারী সেটা আমরা বলাই বাহুল্য। ধন্যবাদ আর একবার আমাদের সঙ্গে আসার জন্য। আপনারা যে কোনো শারীরিক সমস্যায় হোমিওপ্যাথি সমাধানের জন্য নিচে ফোন নম্বরে কল, হোয়াটসঅ্যাপে করে অ্যাপয়েন্টমেন্ট নিন আর চলে আসুন পূর্ব বর্ধমানের কাটোয়ায় টেলিফোন ময়দানে ক্লিনিকে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। Manta's journey of hope. Together we care. Together we heal.